সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমরা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম অভিনন্দন। তো আজকের ভিডিওতে আমরা এমন 3টা ট্রিক্স নিয়ে আলোচনা করব, যে 3টা ট্রিক্স যদি আপনার খামারে ফলো করেন দেখা যাবে আপনার খামারে লাভের পরিমাণটা বেড়ে যাবে এবং খরচের পরিমাণটা অনেকটাই কমে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা কিন্তু প্রত্যেকটা খামারই চিন্তা করে থাকি যে আমাদের খামারে এই মাসে যদি 1000 টাকা লাভ হয়, পরের মাসে যেন আমাদের খামারে 2000 বা 5000 টাকা লাভ করতে পারি। এই চিন্তাধারা বা এই একটা মনোবল নিয়ে কিন্তু আমরা খামারে আসি এবং এই খামারটাতে দেখুন দেখা যায় যে আমাদের লাভের পরিমাণটা অনেকটাই কমে আসতেছে, বা আমাদের যে খরচ হচ্ছে তার চাইতে অর্ধেকের পরিমাণও আমরা লাভ পাচ্ছি না বা খরচের টাকায় উঠতেছে না। সেই পর্যায়ে কিন্তু খামারিরা খামারটাকে একেবারে ছেড়ে দেয় বা খামারটাকে আর নিজের ব্যবসা বা নিজের যে কেরিয়ার হিসেবে সেটা কিন্তু আর গ্রহণ করে না। এইভাবেই কিন্তু খামারিরা ধ্বংস হয়ে যায়। তো মূলত 3টা ট্রিক্সটা হচ্ছে এটাই, যে আপনার খামারে বাণিজ্যিকভাবে যদি আপনি পালন করে থাকেন, ছোটোখাটো না, এটা যারা বড় খামারি রয়েছেন, ইভেন যারা ছোটো খামারি রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু টিপসটা কাজে লাগাতে পারেন। যেমন বেশ কিছু মুরগিকে সুস্থ রাখার জন্য গুরুত্বপূর্ণ টিপস রয়েছে। যেমন আপনাকে বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে, যেমন আপনাকে কিছু মেডিসিন মেনটেন করতে হবে, যেমন আপনাকে কিছু পরিবেশের সঙ্গে খাপ খাওয়ায় কিছু পরিবর্তন আপনাকে আনতে হবে। বর্তমানে চলতেছে ঠান্ডার সিজন, এই ঠান্ডার সিজনেতে বায়োসিকিউরিটিটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি বায়োসিকিউরিটির দিকে নজর একটু কম দেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনার মুরগিগুলোকে ভয়ে ভয়ে রোগে আক্রান্ত করতে পারে। বর্তমানে কিন্তু রানীক্ষেতের প্রভাবটা খুবই বেশি বিস্তার লাভ করতেছে প্রত্যেকটা খামারেই। এটা হতে পারে আপনি এক খামার থেকে ভিজিট করেছেন বা আপনি বাজারে গিয়েছেন মুরগি ক্রয় করার জন্য, সেই মুরগিটা ক্রয় করে নিয়ে এসে আপনার শরীরটাকে বায়োসিকিউরিটি মুক্ত না করে সেটা যদি আপনি আবার যদি খামারের মধ্যে ঢোকেন, অথবা আপনি একটা খামার ভিজিট করে আসে সেখান থেকে সেই জুতা পরে বা সেই কাপড় পরে যদি আপনার শেডের মধ্যে প্রবেশ করেন, দেখা যাবে সেখান থেকে কিন্তু আপনার খামারে ওই খামারের যে রোগটা রয়েছে সেই রোগটা কিন্তু আপনার খামারে প্রবেশ করবে। এক্ষেত্রে শীত হোক বা গরম হোক, প্রত্যেকটা খামারি লাভবান হওয়ার জন্য বায়োসিকিউরিটি এবং জীবাণুমুক্ত রাখাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দ্বিতীয় টিপসটা হচ্ছে আপনার খামারে কিছু বাণিজ্যিক পরিবর্তন আনতে হবে। যদি আপনি বাণিজ্যিকভাবে পালন করেন বা যদি আপনি অল্প আকারে পালন করেন, তারপরও আপনার মনোভাব থাকতে হবে যে আমি খামারটাকে হেলায় খেলায় না সময় না দিয়ে আমি যদি খামারটাকে একটা বাণিজ্যিক রূপে রূপান্তরিত করি, আমি ডিমের খাওয়ার জন্যই করি বা মাংস খাওয়ার জন্যই করি বা ডিম বিক্রি করার জন্যই করি বা মাংস বিক্রি করার জন্যই করি না কেন, আমার মনোবল থাকতে হবে যে আমি খামার থেকে কিছু না কিছু ইনকাম করব। এই যদি মনোবল থাকে তাহলে আপনাকে বাণিজ্যিক ওয়েতে খামারটাকে পরিবর্তন করতে হবে। যদি আপনি খোপের মধ্যে বাচ্চা পালন করেন বা মুরগি পালন করেন, সেটাকে ছেড়ে দিয়ে একটা ঢালাওভাবে বা ফ্লোর অবস্থায় বা বড় একটা স্পেসফুল জায়গায় কিন্তু আপনাকে মুরগি পালন করতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার মুরগি ঘনত্বটা কমিয়ে রাখতে হবে, সেটা বড় খামারি হন বা ছোটো খামারি হোক। যদি আপনি 100 স্কোয়ার ফিটে 100 মুরগি রাখার কথা হয়, সেখানে আপনি 70 থেকে 80 পিস মুরগি রাখবেন। এক্ষেত্রেও মুরগিগুলো স্বাচ্ছন্দ্যভাবে বেড়ে উঠতে পারে। আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনারা শুধু খাবার এবং ঔষধ খাওয়ালে যে আপনার মুরগিগুলোকে স্বাচ্ছন্দ্যভাবে বেড়ে উঠবে তা না। আপনার মুরগিগুলোকে স্বাচ্ছন্দ্যভাবে বেড়ে উঠতে গেলে আপনার পরিবেশের সঙ্গে খাপ খাওয়ায় ঔষধ এবং পরিবেশের ব্যবস্থাপনার দিকে আপনাকে নজর রাখতে হবে। যদি আপনার এখন বর্তমানে শীতের সময়, এই শীতের সময় যদি আপনি সর্বক্ষণিক পর্দা টর্দা গরমের মতো যদি পর্দা খোলায় রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খামারে একটা ধকল পড়বে, মুরগিগুলো অসুস্থ হবে, আপনার ঔষধ ক্রয় করতে হবে, আপনার তুলনামূলকভাবে ওজন আসবে না। এক্ষেত্রেও কিন্তু আপনারা কিন্তু বিপাকে পড়ে যাবেন। সেক্ষেত্রে আবহাওয়া অনুযায়ী যখন যে ব্যবস্থা প্রয়োজন সেই ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে। আর একটা বিষয় আপনাকে সবচাইতে বেশি মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হবে এবং খামারে আপনার জীবাণুর পরিমাণটা একেবারে কমিয়ে আনতে হবে। আপনার খামারে যেন ভাইরাস, আপনার খামারে যেন ব্রঙ্কাইটিস, এই ধরনের যে বিষধর ভাইরাসগুলো রয়েছে সেগুলো যেন আপনার খামারে না বাসা বাঁধতে পারে বা না বসবাস করতে পারে, এই ব্যবস্থা আপনাকে রাখতে হবে। এটার জন্য আপনাকে 7 দিন 8 দিন পর পর খামারের মধ্যে চুন ছিটাই দিতে হবে, অথবা আপনার একটা শেডের মাঝখানে গ্যাপ রাখতে হবে। এটা হচ্ছে কি, আপনি একটা চালান বিক্রি করেছেন, সেই চালানের বিক্রি করার পরে আপনাকে মিনিমাম 4-5 দিন আপনাকে চুন দিয়ে লেপ দিয়ে রাখতে হবে, অথবা আপনার যে ভায়োলিনগুলো রয়েছে সেগুলো একদম ফ্লোরে মিশাই দিয়ে জীবাণুমুক্ত করে নিতে হবে। সবচেয়ে ভালো হবে যদি আপনি চুনটা ভালোভাবে গোলায় নিয়ে সেটা যদি ল্যাপের মতো করে দেন বা লেপ দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খামারটা অনেকটাই ঝুঁকিপূর্ণ থেকে আপনার খামারটা রেহাই থাকবে, সর্বক্ষণিক জীবাণুমুক্ত থাকবে। আরেকটা বিষয় সবচেয়ে বেশি মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনার খামারে আলো বাতাস চলাচলের ব্যবস্থা রাখবেন। সেটা শীত হোক বা গরম হোক। শীতের সময় যদি আপনি আলো বা বাতাস যদি চলাচলের ব্যবস্থা না রাখেন, ভেতরে অ্যামোনিয়া গ্যাস হবে এবং অ্যামোনিয়া গ্যাস থেকে কিন্তু গাম্বুরা হয়ে যায়। অ্যামোনিয়া গ্যাস থেকে বিভিন্ন ধরনের যে
শুকে শুকে মারা যাওয়া, হঠাৎ করে মারা যাওয়া, এই রোগগুলো কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে শীতের সময়টাতে আপনারা খামারের মধ্যে কখনোই অ্যামোনিয়া গ্যাস হতে দিবেন না। ইভেন এমনভাবে আপনি পরিচালনা করবেন যাতে আপনার খামারে ঠান্ডাও না লাগে, সেই দিকেও ব্যবস্থা রাখবেন। আর প্রাকৃতিক ওয়েতে যদি আপনি কিছু ট্রিটমেন্ট করেন, যেমন আপনি পানি, মধু মিশ্রিত পানি আপনি রেগুলার খাওয়াতে পারেন শীতের সময়, এবং কালোজিরা ভর্তাটা খাওয়াতে পারেন। কালোজিরা ভর্তাটা খাওয়ানোর উপায়টা হচ্ছে, সেটা হচ্ছে আপনারা পানির সঙ্গে খাওয়াতে পারেন, অথবা যদি আপনি খাবারের সঙ্গে খাইতে চান খাবারের সঙ্গে খাওয়াতে পারেন। সরাসরি কালোজিরাটা একটু ধুয়ে নিয়ে সেটা শুকায় নিয়ে সেটা যদি মুরগির খাবারের মধ্যে দিতে পারেন সেটাও খাওয়াতে পারেন, এবং যদি আপনি পানির সঙ্গে খাওয়াতে চান সেটাও খাইতে পারেন। এখন পরিমাণটা হচ্ছে আপনারা মোটামুটি 1 কেজি বা 5 কেজি খাবারের সঙ্গে 100 গ্রাম কালোজিরা কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এটা কালোজিরা, যে অনেকেই বলে যে কালোজিরা বেশি খাওয়ালে সমস্যা হবে, তা না। একটা মুরগি যদি 20 দানাও কালোজিরা খেয়ে ফেলে তারপরেও কোনো সমস্যা নেই। কালোজিরা হচ্ছে মহা ঔষধ। এবং মধুর বিষয়টা হচ্ছে 1 লিটার পানিতে 1 টেবিল চামচ মধু আপনি ব্যবহার করতে পারেন, অথবা কুসুম কুসুম গরম পানির সঙ্গে কিন্তু মধু ব্যবহার করতে পারেন। আর শীতের সময় সর্বক্ষণই চিন্তা করবেন যে মুরগিকে যে কয় বেলায় পানিটা দিবেন, খাবারটা দিবেন, গরম পানি দিবেন। গরম পানি বলতে যে আপনার সাবমার্সিবল বলেন অথবা কল বলেন, সেই কলটাতে চেপে একটু হালকা কুসুম কুসুম যে গরম পানি সেটা দিবেন। 2-3 ঘন্টা পর পানি থাকলেও সেই ঠান্ডা পানিগুলো ফেলে দিয়ে আবার চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। গরমের ওয়েতে যে একটা পানি সকালবেলা দিলে বিকালে চেঞ্জ করতেন, আবার শীতের সময় সেটা করা যাবে না। শীতের সময় আপনাকে পানি 2 ঘন্টা 3 ঘন্টা পর পরই চেঞ্জ করতে হবে। এতে করে কিন্তু আপনার খামারের রোগবালাই কম হবে। আর যদি আপনার খামারের রোগবালাই কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটাই লাভবান হতে পারবেন। তাহলে কিন্তু আজকে আমরা অনেকগুলো উপায় শেয়ার করলাম আপনাদের সাথে, যে উপায়গুলো যদি আপনার খামারে বিদ্যমান রাখেন বা ফলো করেন, আগের তুলনায় দেখা যাবে আপনার খামারে কিছুটা হলেও লাভবান হতে পারবেন। যদি আমার ভিডিও থেকে একটু উপকৃত হন, অবশ্যই আমাদের পরিবারের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জানাতুল এগুলোর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।